সুপ্রিয় দর্শক, হক গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে রেন লিলি। এই রেন লিলি ফুল অনেক কালারের হয়, তবে সবচেয়ে অ্যাভেলেবল কালার হলো এই গোলাপি কালারটা। এই ফুলটা সত্যি কথা বলতে খুব সহজলভ্য এবং প্রত্যেক বাগানের কাছে মোটামুটি থাকে, তবে তারা শৌখিন বাগানীদের কাছে একাধিক কালার থাকতেই পারে। আমার কাছে মোটামুটি 3-4 রকম কালার রয়েছে। তো সবচেয়ে যে ফুলটি বেশি ফোটে সেটা হচ্ছে এই কালারটা। তো আজকে আমি কম ফুল রয়েছে তবুও আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি এই জন্যই, কারণ পুরাতন বাগানীরা জানেন যে আমি প্রথমে একটা ভিডিও নিয়ে আসি যখন ফুলগুলো ফুটতে শুরু করে, দ্বিতীয় ভিডিওটা নিয়ে আসি আমি যখন গাছ ভর্তি, মানে একেবারে টব ভর্তি বলা যায় এখানে, যে যখন ফুলগুলো থাকে তখন আমি ভিডিওটা নিয়ে আসব। তো ঠিক এই মুহূর্তে আপনার কি করণীয়, যেহেতু আমাদের এই গাছটা অত্যন্ত লো মেনটেন্স, অর্থাৎ সারা বছরই খুব একটা আমাদের এই গাছ পরিচর্যা করতে হয় না। আমি একদিক থেকে বলে থাকবো কখন আপনি এটাকে পটিং করবেন, কোন সময় কি খাবার দেবেন সেটা আমি বলতে থাকবো। তো তার আগে আমি অন্য কালারটাও আপনাদের সামনে একটু উপস্থাপনা করছি। তো আমার আরেকটা কালার রয়েছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কিছু সাদা কালারের রয়েছে। তো এই সাদা কালারটা আমি এই বছরই বসেছি, তবে যেটা দেখলেন এই কালারটা কিন্তু আমার 2 বছরের এখানে বসানো আছে। প্রতি বছর রিপোর্টিং করতে হয় না, কি করতে হয় সেটা আমি পরে অবশ্য আলোচনা করব। আর এইটা আমার এই প্রথম বছর এবার ফুল দিচ্ছে, কারণ এখানে আমি কয়েকটা বাল্ব বসিয়েছিলাম এই কালারের, এবং সেটাই এবার প্রথম ফুল দিতে শুরু করেছে, এবং গতকালকেও বেশ কিছু ফুল দিয়েছিল। তো ফুল দেওয়ার পরে কিন্তু আমি স্টিকগুলোকে কেটে দিই। কেটে দেওয়ার ফলে কি হয় যে দেখতে খুব ভালো লাগে। আজকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে বলে গাছগুলো জলের ভারে নুয়ে গেছে, অনেকটাই সৌন্দর্য তাদের সম্পূর্ণ বিকশিত হচ্ছে না। তো যাই হোক, এছাড়াও আমার কাছে আরেকটা কালার আছে, সেটা একটু দেখাই। অত্যন্ত সুন্দর কালার, যে কালারটা খুবই কম বাগানদের কাছে দেখতে পাবেন। তো এটা মাত্র 4টা বাল্ব বসেছিলাম, সেখান থেকে কিছু নতুন গাছ বেরিয়েছে। তবে আগামী বছর এই টবগুলো একেবারে ভর্তি হয়ে যাবে, তখন দেখতে খুব ভালো লাগবে। আর ওই যে বললাম সারা রাত বৃষ্টি হওয়ার ফলে ফুলগুলো এখনও বিকশিত হয়নি, কারণ একটা মেঘলা আচ্ছন্ন রয়েছে। একটু বেলা হলে অবশ্য ফুলগুলো বেশ ভালোই খুলে যাবে। তো এই কালার অত্যন্ত মিষ্টি কালার। এছাড়াও আমার কাছে হাইব্রিড টাইপের রয়েছে, যেগুলো ফুলগুলো একটু বড়, সাদা এবং গোলাপি। তো যাই হোক, আমি আগেই বলেছি যে কালার যেই হোক না কেন, এদের পরিচর্যা কিন্তু আপনার একই ধরনের। তা এবার একটু আলোচনা করছি প্রথম থেকে। এই গাছের যে ছোটো ছোটো বাল্ব হয় পেঁয়াজের মতো আর কি, সেই বাল্ব বা কন্দ এটা বসানো হয় আপনার অক্টোবর মাসে। অক্টোবর মাসে বসালে কি হয়, এই গাছের ঝাড়টা পুরো ভালো হয়, মারাত্মকভাবে ঝাড় হয়। এবং যত বেশি ঝাড় করতে পারবেন, অর্থাৎ যতগুলো গাছ বেশি করতে পারবেন, তত বেশি ফুল হবে। যেমন আজকে যতটা ফুল ফুটেছে তার থেকে 4 গুণ থেকে 5 গুণ বেশি কালকে যে ফুল ফুটবে তার আমি গ্যারান্টি দিতে পারবো। এবার দ্বিতীয় সময় হচ্ছে একটা জানুয়ারিতে। তো জানুয়ারিতে যতগুলো বাল্ব বসাবেন ঠিক ততটাই গাছ হবে। এবার আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি ঝাড় প্রথম বছরই নেন, তাহলে অক্টোবরে বসাতে হবে বাল্বগুলো। আর যদি মনে করেন যে কটা বাল্ব বসাবেন তো সে কটাই গাছ নেবেন, তাহলে কিন্তু আপনি জানুয়ারিতে বসালেও এই বর্ষার সিজনে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এই ফুলগুলো জুন মাস থেকে শুরু হয়, অক্টোবর পর্যন্ত এই গাছে ফুলটা পাওয়া যায়। সেপ্টেম্বরের মিডিল থেকে বর্ষা যখন একেবারে প্রায় শেষের দিকে চলে আসে, তারপর থেকে এই গাছের ফুল সংখ্যা অনেকটাই কমে যায়। এই গেল সিজন। মাটি কি করবেন, মাটিটা অবশ্যই বেলে দোআঁশ মাটি নিতে হবে, হালকা মাটি, অর্থাৎ খুব এঁটেল মাটিতে নিলে কিন্তু এর চারাগুলো খুব কম তৈরি হবে। মাটিটা বুঝে গেলেন। বসানোর সময় অবশ্যই মাটির সঙ্গে গোবর সার অবশ্যই দেবেন, গোবর সার না পেলে আপনি কম্পোস্ট দেবেন, সিংকুচি, বন্ডাস, নিমখোল দিতে পারলে খুবই ভালো হয়। অন্যান্য সময় কোনো প্রকার বিশেষ খাবার লাগে না, সারা বছরই শুধু জল দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। বৃষ্টির শুরুতে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহে যদি আপনি এখানে পটাশ জাতীয় খাবার, সে কেমিক্যাল ফার্টিলাইজার হতে পারে অথবা কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো পটাশিয়ামের উৎস হিসাবে দিতে পারেন, তাহলে খুব ভালো বেশি ফুল পাবেন আপনি। তাহলে অন্য সময় কিন্তু অন্য কোনো পরিচর্যা করার দরকার হয় না। তবে হ্যাঁ, এই ফুলটা হয়ে গেলে সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে যদি এই গাছগুলোকে তুলে নিয়ে বড় বাল্বগুলোকে আলাদা করবেন, ছোট বাল্বগুলোকে আলাদা করবেন। বড় বাল্বগুলোকে আলাদা টবে এবং ছোট বাল্বগুলোকে আলাদা টবে যদি বসান তাহলে খুব ভালো হয়, কারণ বড় বাল্বে আপনি খুব তাড়াতাড়ি ফুল পাবেন, এটা গ্যারান্টি। ছোট বাল্বে একটু দেরিতে ফুলটা পাবেন। এই হচ্ছে তার পরিচর্যার নিয়ম। আর
যখন ফুল দেবে তখন পরিচর্যা বলতে এই যে পাতাগুলো যে আছে এক্সট্রা যেগুলো ঝুলে ঝুলে আছে সেগুলো যদি আপনি কেটে দিতে পারেন তাহলে অনেকটাই দেখতে সুন্দর হবে। এইভাবে কেটে দেবেন। আমি এখন আর কাটছি না, কারণ দীর্ঘায়িত করবো না ভিডিওটাকে, আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও শেষে এগুলোকে কেটে দেবো। অর্থাৎ পুরাতন পাতা, পচা পাতা এবং ঝুলে যাওয়া পাতাগুলোকে কেটে দিলে গাছটা দেখতে খুব ভালো লাগবে। এবার একটি কথা না বললেই হয় না, সেটা হচ্ছে ফুলগুলো হয়ে যাওয়ার পরে এরকম একটা সিড পট হয়। এই সিড পটটা কিন্তু কাটবেন না। এই সিড পটটা একটু বাদামি বর্ণ হলে এর মধ্যে 3টি করে সিড পাবেন। এই সিডগুলোকে কালেকশন করবেন এবং বর্ষার শেষে অর্থাৎ সেপ্টেম্বর মাসের দিকে যদি কোনো মাটিতে দিয়ে দেন তাহলে সেখান থেকেও কিন্তু চারা গাছ আপনি পেয়ে যাবেন। তখন আর বাল্বের প্রয়োজন পড়বে না। সেটা কিভাবে কালেকশন যদি করেন, আর কালেকশন না করেন তাহলে সিড পটটাও কেটে ফেলবেন। কারণ সিড পটটা থাকলে কি হয়, অতিরিক্ত গাছের যে আমরা খাবার দিই সেই খাবারটা কিন্তু খেতেই থাকে। তাই আপনি যদি চারা সংরক্ষণ করতে চান তাহলে এটা রাখবেন, অথবা আপনি বাদ থেকেও চারা করতে পারেন, তবে এটাও সিড পট থেকেও করা যায়। এই গেল তার পরিচর্যার ব্যাপার। এবার একটু আমি বলবো ফুল দেওয়ার শুরুতে যে খাবারটা দেবেন সেই খাবারটা কী। অ্যাকচুয়ালি আমরা এই গাছে আগে বলেছি সারা বছরই কোনো খাবার লাগে না। তো আজকে যে খাবারটা দেবো সেটা হচ্ছে মিশ্র খাবার। মিশ্র খাবার বলতে এখানে কিন্তু আপনার জৈব এবং অজৈব অর্থাৎ অর্গানিক এবং কেমিক্যাল দুরকম খাবারই আছে। আমি আগে থেকে মিশিয়েছি, মানে কয়েকটা পটেই দেব। তো এখানে আমি নিয়েছি 1 মুঠো শিংকুচি, 1 মুঠো বনডাস্ট, 1 মুঠো নিমখোল, আর তার সঙ্গে আমি অল্প করে অ্যাপসম সল্ট দিয়েছি, অল্প কিছু। এটা হচ্ছে অর্গানিক। আর কেমিক্যাল ফার্টিলাইজার হিসাবে দিয়েছি আমি এখানে সুপার ফসফেট, সিঙ্গেল সুপার ফস যাকে বলি, আর দিয়েছি আমি পটাশ। তো পটাশের পরিমাণটা খুব বেশি লাগে না এবং ফসফেটের পরিমাণটা খুব বেশি লাগে না, ওই জন্য এরা হাফ মুঠো করে দিয়েছি। টোটাল মিশিয়ে দেওয়ার পর এইভাবে আপনি যে জিনিসটা দেবেন সেটা হচ্ছে এর সঙ্গে সর্ষে খোলের ডাস্ট। কারণ আমি বর্ষাকালে লিকুইড খাবার একদম দিই না, কারণ লিকুইড খাবার দিলে কি হবে, বর্ষা শুরু হতে গেলেই সেই অতিরিক্ত জলে যখন বেরিয়ে যাবে টপ থেকে তখন এই খাবারটাও বেরিয়ে যাবে। ওই জন্য আমি সর্ষে খোল ডাস্ট দিয়েছি। তাহলে এখানে ম্যাক্সিমামই কিন্তু অর্গানিক, আর কেমিক্যাল ফার্টিলাইজার খুব অল্প পরিমাণ আছে। তো এইটা দেওয়ার নিয়ম হচ্ছে, আপনাকে আমি একটু এইটা পটে দেখিয়ে দিচ্ছি, ফাঁকা পটটাতে, যে আমি যেহেতু এখানে ম্যাক্সিমামই আছে অর্গানিক, এতটুকু নেবেন, 2 চামচ করে নেবেন, 2 চামচ মোটামুটি, এই যে 100 টপে এই 4 সাইডে আপনি দিয়ে দেবেন। এরকম এইভাবে 4 সাইডে দিয়ে দেবেন, দিয়ে একটু নিড়ানি দিয়ে একটু মাটিটাকে ওপর নিচ করে দেবেন। এই একটুখানি উপরে, সারা রাত বৃষ্টি হয়েছে বলে মাটিগুলো একদম ভেজা ভেজা আছে, এখানে আর জল দেওয়ার কোনো দরকার নেই। একটু মাটিটাকে আলগা করে দিবেন। তাতে কি হবে, বৃষ্টির জল পড়লেই আপনার, যেহেতু বর্ষাকাল যে কোনো সময় বৃষ্টি হতে পারে, বৃষ্টির জল পড়লেই মাটির সঙ্গে খাবারটা মিশে যাবে, ডাইরেক্ট হয়ে যাবে এবং গাছ খুব সহজেই এটাকে নিতে পারবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এইভাবে খাবার দেবেন। আর যেহেতু এই গাছে খুব একটা রোগ পোকা লাগে না, এই জন্য আমরা কি করব, 15 দিন অন্তর একবার করে নিম অয়েল। তো 15 দিন অন্তর এটা না দিয়ে যদি এরকম করেন যে লাগাতার যখন বৃষ্টি হবে, বৃষ্টি ছাড়া পরে যখনই একটু রোদ উঠবে তখনই এখানে একটু নিম অয়েল স্প্রে করে দেবেন। একান্ত যদি খুব বেশি বৃষ্টিপাত হয় তাহলে ছত্রাকনাশক স্প্রে করবেন। আর যদি একটু একটু বৃষ্টি হয় এবং টপ ওয়েল ড্রেনেজ থাকে তাহলে কিন্তু আপনি নিম অয়েলটা দেবেন। এইটুকুই, আর এর থেকে বেশি কিছু করতে হবে না। তো বন্ধুরা আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন এবং এই গাছগুলো আগামীতে আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। তো বন্ধুরা যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।